ওমানের বিভিন্ন স্থানে অব্যাহত ভারী বর্ষণের পর আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। অঝোর ধারার বর্ষণের ফলে রোববার সকাল থেকে চরম দুর্ভোগ পোহাচ্ছেন ওমানের নাগরিক ও বাসিন্দারা। বৃষ্টির তীব্রতা বেশি থাকায় বিভিন্ন সড়কে পানি জমে গেছে, ডুবে গেছে নিম্নাঞ্চলের দোকানপাট ও বাসাবাড়ি। ওয়াদিতে পানির স্রোত বাড়ায় সড়কের যান চলাচল স্থবির হয়ে পড়েছে। এর মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে বহু মানুষ ওয়াদি পার হতে গিয়ে বিপদে পড়েছেন বলে খবর দিয়েছে সিভিল ডিফেন্স। ন্যাশনাল মাল্টি হ্যাজার্ড ওয়ার্নিং সেন্টারের দেওয়া বিশ্লেষণ অনুযায়ী মাসকাট, মুসাদ্দাম, উত্তর ও দক্ষিণ আলবাতিনা, বুরাইমি, আল শারকিয়া সহ দেশের বেশিরভাগ জায়গাতে শনিবার রাত থেকে রোববার গোটা দিন শিলাবৃষ্টি সহ ভারী মাত্রার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রোববার সকাল ৯টা থেকে আবহাওয়া পরিস্থিতির সর্বশেষ তথ্য দিতে শুরু করে রয়্যাল ওমান পুলিশ। সেই থেকে পরবর্তী ২ ঘন্টায় কয়েক ডজন উদ্ধার কার্যক্রম পরিচালিত হয়। এর মধ্যে রাস আল জাবাল, ওয়াদি হাইম, ওয়াদি আল ওয়াহরা, মুধাইবের একাধিক স্রোতের কবল থেকে বহু আহতকে উদ্ধারের তথ্য পাওয়া যায়। এছাড়া সকাল ৯:৩০টার দিকে ২৭ শিক্ষার্থীকে বহন করা একটি বাস ওয়াদিতে ভেসে গেলে চারিদিকে হইচই পড়ে যায়। পরে তাদেরকে সফলভাবে উদ্ধার করে রেস্কিউ টিম। লঘুচাপের প্রভাবে শুরু হওয়া এই পরিস্থিতি আগামী বুধবার পর্যন্ত স্থায়ী হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া চলতি বছরের ফেব্রুয়ারি থেকে বৃষ্টিকালীন সময়গুলোয় ওয়াদি পার হতে গিয়ে প্রবাসী সহ বহু মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই ক্ষয়ক্ষতি এড়াতে এবারও বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যার সময় সবাইকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডলি সিম।